আরে আমার মেয়ে, তুমি তাড়াতাড়ি করে নুডলস গুলো খেয়ে ফেলো, আমাকে তো অনেক কাজ করতে হবে। আরে বাপরে, তুমি এখানে বসে বসে মেয়েকে খাওয়াচ্ছ, ওদিকে দেখো আমার বোন আসছে বাড়িতে। আরে বাপরে বাপ, সত্যি তো আমার ডাইনি ননদরা ওর স্বামীকে নিয়ে আমাদের বাড়িতে আসছে। আরে বাপরে আমার মেয়ে, তোমাকে আর খেতে হবে না, তোমাকে আমি মুখটা মুছিয়ে দিচ্ছি আর এখানে তোমাকে সোফাতে বসিয়ে দিচ্ছি, টিভিটা ছেড়ে দিচ্ছি, তুমি এখানে বসে বসে টিভি দেখো আর কান্না করো না, একটু হাসো। তো তোমাকে আমি ফ্যানটাও ছেড়ে দিয়ে গেলাম, তুমি আর কান্না করো না। আসলে বন্ধুরা, আমার ডাইনি ননদরা তো তার স্বামীকে নিয়ে বাড়িতে আসছে, আর ও যে খুঁটখুটে, আমাকে যদি এসে এই অবস্থায় দেখে তাহলে তো ওর ভাইয়ের কাছে অনেক কিছু লাগাবে। আমাকে যখন আমার স্বামী বিয়ে করে এনেছে তখন তো তাদের বাবা মা আর ভাই বোনকে কাউকেই বলেনি, তাই তো আমার ডাইনি ননদরা তো আমার দোষ খুঁজতেই থাকে। আর এখন যদি এসে দেখে আমি এত নোংরা হয়ে আছি তাহলে তো ওর ভাইয়াকে বলবে আমাকে ছেড়ে দিতে। তাই তো তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো গুছিয়ে আগে আমাকে ফ্রেশ হয়ে নিতে হবে। বন্ধুরা, শেষে ভিডিওতে যা হয় তা দেখলে তো তোমরা বকা হয়ে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা, একজন মা তার সন্তানকে মানুষের মতো মানুষ করে ঘরে তুলতে কতই না কষ্ট করে, কিন্তু সেই মায়ের জন্য আমরা কেউ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করি না। মাকে যদি মন থেকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। এই তো আমি ঘরের সব কাজও গুছিয়ে ফেলেছি আর আমিও ফ্রেশ হয়ে গেছি, এখন তো আর ননদ এসে দেখে কোনো কিছুই ভাবতে পারবে না।